রাতে যে আমি একটি স্বপ্ন দেখছি, স্বপ্নে যে আমি সরোবরে চান করতে যাচ্ছি। না না না, এমনি এমনি যেতে যেতে ভালো লাগছে না। একখানা গান গেয়ে গানের সুরে সুরে আমি সরোবরের কাছে চলেই যাব। ও মাটির কলসা তোমায় নিয়ে যাব সরোবরে। আমি তো সরোবরে পৌঁছে গেছি। না না না, আমি তো সরোবরে এখন চানটা করিনি।
তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর যে আমি বেশি বিলম্ব করবে না, বিলম্ব করলে আমার সাথে যে আমাকে বকা দেবে। না না না, আমি তাড়াতাড়ি গা ধরে ফিরে যাব। এই তো চলে এসেছি সরবরের এই দিকে। দেখি অপূর্ব সুন্দরী আমার জন্য কোথায় অপেক্ষা করে। বাবা বাবা বাবা, যাকে দেখেছিলাম আমার ঘুমের ঘরে সেই তো অপূর্ব সুন্দর এসেছে এই সরবরের তীরে। কিন্তু এ কি হয়ে গেল গো? তাকে যে প্রথমে দেখাই একরকম হয়ে গেছে, কিন্তু তার সঙ্গে আমি কি করে কথা বলবো? যেই করে হোক সুন্দরের সঙ্গে আমায় গিয়ে কথা বলতেই হবে। পাগল স্বপ্ন দেখি আরে ধৈর্য নেই ওরে প্রাণী মন সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। তোমার রূপ দেখে পাগল হইলাম কঙ্কিনার বিলাস। আরে কাকের কলস তোমার রূপ দেখে পাগল হয়েছি কঙ্কিনার বিলাস। আরে ভরা কলসার জল দেখে আমায় লাগিল পিয়াস। সুন্দরী তাহলে সুন্দরী, তোমার এই ভরা কলসার জল দেখে আমার যে বড্ড পিপাসা পেয়েছে। আরে শয়তান, সামনে দেখতে পাচ্ছ না সরোবর? সরোবরে জল খেতে পারছো না? আমার সুন্দর কলসার জল তোমাকে খেতে দেবো? না না, কখনোই আমি আমার সুন্দর কলসার জল খেতে দেবো না। সুন্দরী, এই এই সরোবরের জল আর তোমার ভরা কাঠের কলসার জল যদি এক হতো, আমি কি তোমার কাছে জল পান করতে চাইতাম? দাও না সুন্দরী, শুধুমাত্র একটি বার আমায় তুমি তোমার এই ভরা কলসার জল দেবে। বেশ বালা, দূরে থাকলে যে হবে না, আমার কাছে এসো, তো হাঁটু পেতে করে বসো, আমি সুর করে ঢেলে দেবো, তুমি ঢক ঢক করে খাবে। বাবা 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 বাবা, সুন্দরী এই না হলো প্রেমের মানুষের কথা। তুমি বিলম্ব করে সুন্দরী, তাও শিগগির করে তুমি আমার ওই তোমার ভরা কাঠের কলসার জল দাও। তাও সুন্দরী, শয়তান লোক, তোমাকে লজ্জা করে না? সুন্দরী লজ্জার কথা বলছো সুন্দরী? কিন্তু তোমার মনে না সেই সব কথা যখন তুমি আমায় স্বপ্ন দিতে গিয়েছিলে, সেই সময় তোমার লজ্জা কোথায় ছিল? বালা, তুমি কি বলছো বালা? এবার দেখেছি তোমায় নররূপবতী হায়। বালা, আরে স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী। আরে কাঠের কলসা রেখে করো
দেখেছি তোমার এই নররূপবতী কাকের কলসে রেখে একটিবার শুধুমাত্র করো ছি বলা ছি, এই কথা তোমার মুখে সবাই না বলো। সুন্দরী হ্যাঁ বলো। ওই না বো হ্যালো গো বচন বালার বাণী আর দুলাল হায় সুন্দরী না বলো গো বচন বালার বাণী আর দুলাল হায় এই সুন্দরী আমি জানি আমাকে না মন্দ বলে লোকে না বলিলে ভাল হয় না বলো গো বচন বালার বলি আর দোলা আমাকে না মন্দ বলে লোকে না বলিলে ভাল না বলো গো বচন বালার বাড়ি আর দোলাল আমাকে না মন্দ বলার এই লোকে না বলিবে ভাল বলা কি বললি সুন্দরী হ্যাঁ বলো। এই সব কথা বলা তোমাকে আমার সবাই তুমি এই সরবরিতে তুমি আমার এক ছোট্ট প্রশ্নের উত্তরে দিয়ে যেতে পারো এবার বলো না সুন্দরী আরে কার ঘরে সুন্দরী কন্যা পথে বহে যাও এই বলো। কার ঘরে সুন্দরী কন্যা পথে বহে যাও সরবরি হয়েছে দেখা পরিচয় জানা কার ঘরে সুন্দরী কন্যা পথে বহে যাও সরবরি হয়েছে দেখা পরিচয় জানা কার ঘরে রূপবতী কন্যা তুমি পথে বহে যাও সরবরি হয়েছে দেখা একবার সত্য পরিচয় জানা বলো আমার পরিচয় জানলে তুমি আমার রাস্তা ছেড়ে দিলে তো বলো। হ্যাঁ সুন্দরী এই সরবরিতে তুমি যদি আমায় সত্য পরিচয় জানাও আমি তোমার রাস্তা ছেড়ে দেব বেশ বলো। ওই চম্প ওই লারো মহাদানি বালা সে হবে মোর স্বামী আচ্ছা আচ্ছা চম্প লারো মহাদানি বালা সে হবে মোর স্বামী হ্যাঁ আচ্ছা সে তো তোমার চম্পলের ওয়াদা সে হবে তোমার স্বামী বাবা হ্যাঁ বলো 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 সে হবে মোর স্বামী সব শেষ সে তো তোমার আপন মামা আমি তোমার মামি নেই শয়তান মামি হ্যাঁ একই হয়ে গেল গো এই সরবরে তিনি এসে সেখানে আমি মামের সঙ্গে প্রেমের কথা বলেছিলাম আর এই সমস্ত কথা যদি আমার চম্পকের ভাই বোনরা জানতে পারে আমি যে কাউকে মুখে দেখাতে পারবো না। তবে তবে সুন্দরী বলে দাও না তুমি কি আমার সত্যিকারের মামি হ্যাঁ বালা তোমার যে আমি সত্যিকারের মামি বালা ওগো ওগো সত্যি না না ওগো মামি এই সরবরে তীরে এসে তোমায় চিনতে না পেরে আমি অনেক অনেক অন্যায় করেছি আমার বড্ড ভুল হয়ে গিয়েছে পারলে তুমি আমায় ক্ষমা করে দিও আমি বাড়ি ফিরে গেলাম ওই শয়তান বড়দের কাছে কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও কি জানো না কি বললে সুন্দরী দু হাত জোর করে আমি ক্ষমা ভিক্ষে চাইলাম তবু আমার ক্ষমা হয়নি ওইভাবে ক্ষমা হবে না বালা তাহলে কি কিভাবে ক্ষমা চাইতে বলছো আমার কাছে এসে পাছিয়ে বলতে হবে মামিমা আমাকে ক্ষমা করে দাও তবে যে আমি তোমাকে ক্ষমা করে দেবো বালা
সুন্দরী তোমার কাছে গিয়ে তোমার পায়ে ছুঁয়ে আমায় ক্ষমা চাইতে বলছো? হ্যাঁ বালা। তবে হলে তুমি আমায় ক্ষমা করে দেবে? হ্যাঁ বালা। তুমি বেশ, আমি যত অন্যায় করেছি, ভুল করেছি, তাহলে তো আমায় তোমার পা ছুঁয়ে আমায় প্রণাম চাইতেই হবে, তাই না? এসো বাবা, এসো, তুমি আমায় ক্ষমা করে দেবে। আমি এসো, এবার মা কিছু নাই। আরে মা, আমি কহরণ করলাম, দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। আরে মা, আমি কহরণ করলাম, দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। হে রাধা কৃষ্ণ রে বালা যাব তোর মিলন হারে। রাধা কৃষ্ণ রে বালা যাব তোর মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ হারে। সুন্দরী হ্যাঁ বালা। রাধা কৃষ্ণ রে বালা যাব তোর মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ। রাধা কৃষ্ণ রে বালা দেবতারই মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ বালা। সারা সুন্দরী তোমার এই ধর্মের কাহিনী। এসো আমার কাছে, এসো, না। তুমি জড়িয়ে ধরবো। এসো, এসো সুন্দরী, এসো, এসো আমার কাছে এসো। আমি তোমার জড়- আসবে না, আসবে না। এবার সখী যদি ওগো সুন্দরী না করো বিরোধ, সখী যদি ওগো সুন্দরী না করো বিরোধ, আমি রাম খাই ভক্তি তোমার কাঠের কলস। সখী যদি ওগো সুন্দরী না করো বিরোধ, রাম খাই ভাঙিব তোমার কাঠের কলস। এসো, এসো, এসো। কোথায় গেলে, কোথায় গেলে সুন্দরী? কত দূরে যাবে? আমি তোমার পিছনে ধাপ করবো। দাঁড়াও, দাঁড়াও সুন্দরী। এসো, এসো সুন্দরী, এসো, এসো। এসো সুন্দরী, এসো। আমার কলসা দাও বালা, আমার কলসা দাও। কলসা নেবে? হ্যাঁ বালা। এসো, এসো আমার কাছে, এসো, এসো, এসো সুন্দরী। সুন্দরী, এই কলসার কথা ছেড়ে দাও। এসো, এসো আমার কাছে, এসো, এসো, আমি তোমায় জড়িয়ে ধরবো। এসো, আসবে না। এবার সুখে যদি ওগো সুন্দরী না দাও মধুদান, আরে সুখে যদি ওগো সুন্দরী না দাও মধুদান, জোর করিয়া আমি তোমায় করবো সুখে যদি ওগো সুন্দরী না দাও মধুদান, জোর করিয়াই আমি তোমায় করবো। এসো, এসো। কি করে
কি করি হায় ওই কাঁদতে না জানো তোমার বাপু মায়ের ঠায় বালা। কি বলে সুন্দরী? এই সমস্ত কথা আমার চম্পকবাসীদের গিয়ে বলবে? হ্যাঁ বালা। তবে হলে তো তোমায় আর একটি বার আমি আজ সুন্দরী প্রাণের ভয়ে পালিয়ে গিয়েছে। তবে এই কথা যদি চম্পকবাসীদেরকে এবং কি মা বাবাকে গিয়ে বলে, তো আরেকটি আমার কথা শুনে রাখো সুন্দরী, যাহা কিছু করেছে তোমার সঙ্গে সারবনের তীরে আমার এই জৈবিনের তাপে, এই সমস্ত কথা যদি গিয়ে বলো চম্পকনগরে, কি করতে পারি আমায় মায়ের বাপে।